পৃথিবীতে নানা বর্ণের নানা প্রজাতির পাখি রয়েছে। গবেষকদের মতে এই গ্রহে পাখির প্রজাতির সংখ্যা প্রায় 1000-এর মতো। তবে প্রতিনিয়ত নতুন নতুন প্রজাতি আবিষ্কৃত হচ্ছে এবং পুরনো কিছু প্রজাতিকে বিভাজন করে নতুন প্রজাতি নির্দিষ্ট করা হচ্ছে। জীবাশ্ম বিজ্ঞানীদের মতে 6.5 কোটি বছর আগে ক্রিটেসাস প্যালিওজিন বিলুপ্তির পর পাখিরাই 4 উপাঙ্গ বিশিষ্ট ডাইনোসরের একমাত্র বংশধর। বিচিত্র জাতের বিচিত্র রঙের নানা রকমের পাখির প্রতি মানুষের আকর্ষণ অনেক আগে থেকেই। শৌখিন মানুষ মাত্রই সৌন্দর্যপ্রিয়, আর তাই পাখি পালন তাদের শখের দুনিয়ায় অন্যতম একটি উপাদান। শৌখিন কৃষির এই অনুষঙ্গটি প্রথমে নেশার বশে শুরু করলেও অনেকের কাছে আস্তে আস্তে পেশায় রূপান্তরিত হয়ে যায়। জি ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন? খুব ভালো আছি। আপনাকে এই মুহূর্তে দেখে আরো বেশি ভালো আছি, কারণ এত চমৎকার সব পাখি। ও বাবা, এখন কি করছিলেন ওদের সাথে? এই বিকালে একটু সময় কাটাচ্ছি ওদের সাথে। চট্টগ্রামে তো এখন অনেকেই পাখি পালছে। জি জি। আপনাদের এই এলাকাতে আপনি সহ মোটামুটি কতজন পাখি পালার সাথে জড়িত আছেন? আমরা এই এলাকাতে আমরা আছি 6-7 জন। এমনি হোল চিটাগংয়ে আমরা প্রায় 250-300 জনের পাখি পালতেছি এখন। আচ্ছা, এদের সম্পর্কে আমাকে যদি এখন একটু বলতেন। হ্যাঁ, ওরা হচ্ছে যে ও হচ্ছে যে ম্যাকাও। হ্যাঁ, ও ম্যাকাও, ওর নাম রিক রেখেছি আমি। প্রত্যেকটা পাখির কি ভিন্ন ভিন্ন নাম রেখেছেন? আমরা যেটা রেখেছি সেটাতেই ডাকি, ওদেরকে ডাকার পর ওরা রেসপন্স করে। আচ্ছা, ওর নাম কি? ওর নাম হচ্ছে গালা। ও কি রেসপন্স করে? হ্যাঁ, ও রেসপন্স করে, ও ডান্স করে। তাই? হ্যাঁ। হ্যালো হ্যালো, কেমন আছো? ও ওকে হ্যালো বলেছে। হ্যালো বলেছে। তুমি ভালো আছো? ও মা, সে তো নাচছে। গুড গুড। হ্যাঁ, ও কোন দেশের? ও অস্ট্রেলিয়ান। ও সম্পর্কে জানতে চাই। ওকে একটু রাগী? হ্যাঁ, ও রাগী না ঠিক, ওর একটু সমস্যা আছে। ও ওই মেয়ে একটু কম পছন্দ করে, বুঝছেন? কম পছন্দ করে। মেয়েদের কম পছন্দ করে। ও মেয়েদের কম পছন্দ করে, ও নিজেই মেয়ে তো, ও মেয়েদের প্রতি তুমি কি আমাকে চেনো? আসবে? হাই বলো, হাই। ওকে আসবে আমার কাছে? যাবে, যাও। আসবে? গুড গুড গার্ল। আচ্ছা, ও কোন দেশ থেকে নিয়ে এসেছেন ওকে? ও আসছে ইন্দোনেশিয়া থেকে। ইন্দোনেশিয়া? জি। মানে এই জাতের বৈশিষ্ট্যটা কি? এটা হচ্ছে যে সালফার ককাটো। এটা এই আপনার মানে ইন্দোনেশিয়ার ওয়াইল্ডে, তারপরে অস্ট্রেলিয়ার ওয়াইল্ডে এগুলি অ্যাভেলেবেল পাওয়া যায়। এগুলি ক্যাপটিভ ব্রিড, আমরা ক্যাপটিভ ব্রিড ওই বাইরে থেকে করি। ওরা খুব টকিং এবং খুব ক্লেভার হয়। ক্লেভারটা হচ্ছে আপনার ওকে কেজে রাখা যায় না, ওকে স্কুলে বেরিয়ে চলে আসবে। তারপরে বিভিন্ন রকম ওর অ্যাক্টিভিটি, ও আমাদের বাসার প্রতিটা রুম চিনে নিজেদের। হ্যাঁ, প্রতিটা রুম চিনে। হাঁটা চলাফেরা করে? হাঁটা চলাফেরা করে ঘরের ভিতর। আচ্ছা, যাও, তুমি যাও। আচ্ছা, গুড গার্ল। বাহ, সে মিশে গিয়েছে। বাংলাদেশে এখন ওদের কেমন? হ্যাঁ, বাংলাদেশে অলরেডি ওদের প্রজনন হয়েছে। ভাই, আমি একটু ম্যাকাও সম্পর্কে জানতে চাই। আমাদের দেশে তো চাহিদাও অনেক বেশি এবং খুব দামি। আপনি সংগ্রহ করলেন কোথায় থেকে? এটা আমাদের দেশীয় বাচ্চা। আমি দেশের সিলেটে এক ব্রিডার বড় ভাই, ওনার থেকে কালেক্ট করছি। তখন ছিল 7-8 মাসের মতো এজ ছিল। এখন অলমোস্ট 2+ ওর এজ। আচ্ছা, আমার কাছেই আছে। এছাড়াও আর কি কি পাখি আছে আপনার কাছে? এছাড়া আমার কাছে লরাকিট আছে, লাভবার্ড আছে, বাজিগার আছে, ককাটিল আছে। আচ্ছা, তাহলে আমরা একটু গিয়ে দেখতে চাই। চলো দেখি। এখানে তো একেবারে ফ্ল্যাটের মধ্যে পালছেন, ওইখানে ছাদে? হ্যাঁ, ওগুলো টেন পারপাসে পালতেছি, এগুলো ব্রিডিং পারপাসে পালা আর কি। আচ্ছা, সবই মোটামুটি ব্রিডিং পারপাস? হ্যাঁ, সবই ব্রিডিং পারপাস। এখানে কি সব লাভ বার্ডস গুলো রাখা লাভবার্ড, আছে? ওই লাভবার্ডের বেবি, ওদেরও বেবি শো আছে। আচ্ছা আচ্ছা। আর এদের লাভ বার্ডের কিন্তু দেখতে গিয়ে ধরনটা একটু ভিন্ন ভিন্ন মনে হয়। এটা এরা অনেকগুলো প্রজাতি আমার কাছেও আছে, এমনি আছে। এগুলো রোজি, আর এগুলি ফিশার। এগুলো চোখে একটা রিং থাকে। আচ্ছা, এগুলির ভিতরে অনেকগুলো কালার আছে, হলুদ আছে, লাল আছে, বিভিন্ন রকম কালার আছে। আর এখানে এগুলো বাজিকারের সেটআপ। তারপরে এটা লরাকি। এটা একটু ভিন্ন রকমের মনে হচ্ছে। এটা ব্ল্যাক ক্যাপ লরি, খুব এক্সপেন্সিভ এবং খুব রেয়ার পাখি। আমি এটার একটা ফিমেল খুঁজতেছি, পাচ্ছি না। আচ্ছা, এটা সংগ্রহ করেছিলেন কোথায় থেকে? আমি ইম্পোর্টার থেকে নিয়েছি, ঢাকার ইম্পোর্টার থেকে নিয়েছি। তখন কত টাকা দিয়ে কিনেছিলেন এটা? এটা 1 লাখের মতো। কয়দিন হলো? এটা আমার কাছে 1-1.5 বছরের মতো আছে। আচ্ছা, আপনার এখানে কি আরো বেশ কয়েকটা রুমে দেখতে পাচ্ছি যে মানে পাখির খাঁচা? তো আমরা একটু ঘুরে দেখি না, ভিতরটা যাই। আসুন। এই পাশে
এখানে কি কি পাখি রেখেছেন? এখানে এটা হচ্ছে লরাকিট, আচ্ছা এটাও লরাকিট। দুইটাই লরাকিট, কিন্তু হ্যাঁ, দুইটা দুইটা লরাকিটের মধ্যে কিন্তু একটু ভিন্নতা হ্যাঁ, দেখতে এটা হচ্ছে যে গ্রিন নেপ লরি বলে, আচ্ছা আর হচ্ছে রেড কলার লরি আচ্ছা। লরাকিট। ভাইয়া হ্যাঁ, আমার পরিচয়টা? ভেট ডাক্তার শুভ। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? দীপ্ত কৃষি দেখা হয় সব সময়, যেহেতু এই পাখির লালন পালনের সাথে জড়িত আছেন এবং আপনি নিজে ডাক্তার, তো আমাদের দীপ্ত কৃষি অনুষ্ঠান আজকে যারা দেখছেন, বিশেষ করে যারা পাখি পালনে উৎসাহী, তাদের ক্ষেত্রে কি বলবেন যে তারা আসলে কোন বিষয়গুলোকে খেয়াল রাখতে পারে? আমি একজন ডাক্তার হিসেবে মনে করি, যদি কখনো কেউ প্রথম খামার শুরু করতে চান, প্রথমে যে জিনিসটার দিকে খেয়াল দিতে হবে সেটা হচ্ছে ম্যানেজমেন্ট। আমি প্রপার ম্যানেজমেন্ট দিতে পারছি আপনি না। বলছিলেন ম্যানেজমেন্টের কথা। দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে আমার খাবারের যে রেশিওটা, আমি যে খাবারটা প্রোভাইড করতেছি ওই রেশিওটা ঠিক আছে কিনা, যাতে পরবর্তীতে কোনো ধরনের নিউট্রিশনাল ডেফিসিয়েন্সিগুলো না হয়। আর 3 নম্বর ক্ষেত্রে সেটা হচ্ছে আমাদের বায়োসিকিউরিটিটা অবশ্যই মেনটেন করতে হবে, যাতে বাইরের কোনো অ্যানিম্যাল, ইঁদুর বা অন্য কোনো ধরনের ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ভাইরাস ক্যারি করতে পারে এরকম কোনো অ্যানিম্যাল যাতে খামারের ভিতরে ঢুকতে না পারে। আর চতুর্থ কথা হইতেছে, আমি যেটা মনে করি সেটা হইতেছে একজন ভ্যাট অবশ্যই প্রতিটা বড় খামারের কনসালটেন্ট হিসেবে রাখা উচিত, সেটা সপ্তাহ ভিত্তিতে হোক বা 10 দিনে হোক। কারণ একজন ভ্যাট যতটুকু বুঝতে পারবেন, এক মাসে হলে একবার হলে দেখানো। হ্যাঁ, একজন খামারি হয়তোবা অনেক সমস্যা উনি আইডেন্টিফাই করতে পারবেন না। তো আমি মনে করি খামারের সফলতার জন্য এই জিনিসগুলো যদি মেনটেন করা হয় তাহলে অবশ্যই একটি খামার সফলতার মুখ দেখবে এবং ভালো হবে হ্যাঁ, সেই ভালো খামারের হবে, জন্য। জি। আচ্ছা ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ কথা বলার জন্য। আমার কিন্তু খুব ভালো লাগছে, ফ্ল্যাটের মধ্যে খাঁচায় পাখি পালছেন, পাশাপাশি আবার নিচে দেখতে পাচ্ছি হ্যাঁ, ওরা দেশি মুরগি ছেড়ে দিয়ে পালছেন। ওরা অনেক ভাইয়াকে মজা দেখতে করে। পাচ্ছি, ভাইয়ার হ্যাঁ, আমার পরিচয়টা ছোট জানতে ভাই। চাই। আচ্ছা, দুজন কি ভাই? হ্যাঁ, মানে ব্লাড রিলেশন নাই, তবে মানে ভাই থেকে গেছে। আচ্ছা, তাহলে তো ভাইয়ের সাথেই কথা বলে জেনে নিতে পারি যে উনি এখানে কিভাবে। হ্যাঁ, ও ম্যানেজমেন্ট ওর এইটার ম্যানেজমেন্ট। আচ্ছা আচ্ছা, ব্রিডিং এর পরেও তো যখন বাচ্চা অবস্থায় থাকে তখন তো ওই মেল নাকি ফিমেল তো শনাক্ত করা সম্ভব হয় না, যেহেতু আপনাদের ব্রিডিং খামার এটা, ওইটা কিভাবে শনাক্ত করেন? আমরা একটা নির্দিষ্ট সার্টেন একটা ভিজিট দিয়ে তারপর আমরা আমাদের এখানে ভেটেরিনারি ইউনিভার্সিটিতে বর্তমান কিছুদিনের আগে আমাদের ডিএনএটা চালু করেছে। আচ্ছা, আমরা এর আগে আমরা ইন্ডিয়া থেকে ডিএনএ টেস্ট করে আনতে হতো, হ্যাঁ, এখন আমরা বাইরে যেতে হতো। বাইরে যেতে হবে। আমাদের বাংলাদেশ কিন্তু রিসেন্টলি কয়েক মাস আগে থেকে আমাদের ভেটেরিনারি ইউনিভার্সিটিতে ডিএনএ টেস্টটা চালু করা হয়েছে। তাহলে তো বাংলাদেশে অন্য জায়গায় যারা পাখি পালবে, ব্রিডিং খামার করছেন, তাদের ক্ষেত্রে কি হবে? আমি ভাইয়ের কাছে একটু জানতে চাই। এখনের ভিতর এটা ওই বাংলাদেশের এগুলো চিটাং ভেটেরিনারিতেই ডিএনএ করা হচ্ছে। আমরা 3 মাস পরে গিয়ে ডিএনএ করে মেল ফিমেল বলতে পারি। ওরাই আমাদেরকে ওই সাপোর্টটা দিয়ে দেয়। বাইরে যারা আছে তারা আমার সাথে কন্ট্যাক্ট করে, মানে আমরা প্রপার্টি একটা ঠিকানাটা দিয়ে দিই তাদের। ঠিক আছে, আপনি কাজ করছিলেন, কথা বলার জন্য অনেক ধন্যবাদ ভাইয়া। আমি তো ভাইয়ের সাথে জানতে চাই যে এখানে আরও বেশ কয়েকটি জাতের পাখি আছে, আমাদের এর সম্পর্কে একটু জানতে চাই। এগুলো রিংনেক, ওই পাশে ওরা রিংনেক তো এত চেঁচামেচি করছে, মানে এটা কি আমরা? বেবি, ওই রিংনেকের বেবি, আমার বাসার বেবিগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এখানেই হয়েছে ওরা? হ্যাঁ, এখানে হয়েছে। এদের বাজার দামটা কেমন? কালার ওয়াইজ দাম ভেরি করে। আচ্ছা, আমাকে যদি একটু বলতেন, এখানে তো বেশ কয়েকটা রঙের দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে সবচেয়ে দামি হচ্ছে ব্লুটা, এই ভায়োলেট ব্লু যেটা। এর নিচে যে ব্লু। হ্যাঁ হ্যাঁ, আর এটা তার থেকে কম, আর ওইগুলো আরও কম। আচ্ছা, তার মানে এটা সব আমার ঘরে বেবি, আমার বাচ্চা। ঘরে? হ্যাঁ। আচ্ছা, এখন পর্যন্ত কি কেমন বিক্রি হয়েছে আপনি? খারাপ না, ভালোই, অনেক। বাহ, হ্যাঁ, ও মোলাক্কার খুব কথা। মানে খুব দামি একটা পাখি। জি, আচ্ছা, ওই সংগ্রহ করলেন কোথায় থেকে ওদের? এটা আমি হল্যান্ড থেকে আনাইছি, ঢাকা ইম্পোর্টার থেকে আনাইছি একটু। ওরা তাকিয়ে আছে। হ্যাঁ, ওরা খুব মজার। যখন নিয়ে এসেছিলেন কত টাকা দিয়ে? এটা আমি 5 লক্ষ টাকা দিই। 5 লক্ষ টাকা? তাহলে তো অনেক দামি পাখি। হ্যাঁ, অনেক দামি এবং খুব রেয়ার, বাংলাদেশে 2-3 পেয়ারের বেশি নেই। আচ্ছা 2-3 পেয়ার আছে। জিয়া ভাই, আপনি তো নিজেই ব্রিডিং ফার্ম করছেন এবং আপনার কাছ থেকে যারা এই পাখিগুলো সংগ্রহ করে নিয়ে তারাও ব্রিডিং ফার্ম করবে, এবং এরকম কিন্তু অসংখ্য ব্রিডিং ফার্ম বাংলাদেশে গড়ে উঠছে। এর ভবিষ্যৎ আলটিমেটলি কী, সেটা আপনি যদি একটু বলতেন। আমরা এটাকে আসলে এক্সপোর্টের চিন্তাভাবনা নিয়ে আগাচ্ছি। আমরা একটা সময় বাংলাদেশ থেকে এই পাখিগুলো এক্সপোর্ট করবো, যদি আমাদেরকে সরকার সহায়তা দেয়, সরকার ওইভাবে আমাদের বিষয়গুলোকে দেখে আছে। জিয়া ভাই, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের দীপ্ত কৃষির কলেজে আপনাদেরকে অনেক ধন্যবাদ কষ্ট করে চিটাং আসার জন্য। ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম। কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়
দীপ্ত কৃষি প্লট 7/A/গ তেজগাঁও শিল্প এলাকা ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@dipto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 0178-768-2832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।